এটা হচ্ছে ম্যাক্স টু M1, যেটা হচ্ছে আপনি হেলমেটের ব্লুটুথ বেস্ট ব্লুটুথ। এটা হচ্ছে একটা প্রিমিয়াম কোয়ালিটির বাম্পার ফ্রেম স্লাইডার, যেটা MT-15 আর হচ্ছে R15 ভার্সন 3 বা ইয়ামাহা FZS ভার্সন 3 ক্লাস লিভার ব্রেক লিভার FZS ভার্সন 3 তেই লাগবে। প্রাইস মাত্র 1200 টাকা। এটা হচ্ছে RCBর S2 মডেল। এটা হচ্ছে ব্রেক, এটা হচ্ছে একটা সকাপের কাভার, সকাপ কাভার। এটা হচ্ছে ইউনিভার্সাল। আমাদের কাছে পাবেন হচ্ছে FNM এর F1 ফগ লাইট, বাংলাদেশের সবচেয়ে। এটা হচ্ছে একটা প্রিন্টের উইন্ড ব্রেকার। এটা হচ্ছে সুজুকি, ইয়ামাহা, হিরো, হুন্ডা অনেক। এটা হচ্ছে একটা সৌমির গ্লাভ, BSDTB ব্র্যান্ডের সবচেয়ে প্রিমিয়াম কোয়ালিটি। এটা হচ্ছে ফুল হচ্ছে হুকলের একটা ফুল গ্লাভস। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি আশরাফুল ব্লগ থেকে আজকে আবারও চলে আসলাম বেস্ট কোয়ালিটি ফ্যাশনে। আমাদের শপ হচ্ছে বংশালের পেয়ালওয়ালা মসজিদের অপোজিটে। যাদের প্রোডাক্ট গুলো লাগবে হোলসেল, আপনারা হোলসেল রেটে নিতে পারবেন। যাদের প্রোডাক্ট গুলো খুচরা লাগবে খুচরাও নিতে পারবেন। এটা হচ্ছে ম্যাক্স টু M1, যেটা হচ্ছে আপনি হেলমেটের ব্লুটুথ বেস্ট ব্লুটুথ। এটা আপনি মানে রানিং এ আছেন, আপনার কল আসতেছে বারবার, আর মানে থামায়া রিসিভ করতে হবে না। আপনি এটা লাগাইলে গান শুনতে পারবেন, কল রিসিভ করতে পারবেন। এটা হচ্ছে ফুল ওয়াটারপ্রুফ। আগে 1650 টাকা ছিল, এখন অনেকটাই কমছে প্রাইস। হ্যাঁ, এখানে যে চার্জের কেবল টেবল দেওয়া আছে, 8 থেকে 10 ঘন্টা আপনারা এটার ব্যাকআপ পাবেন। এটার প্রাইস মাত্র 1500 টাকা। এটা হচ্ছে একটা প্রিমিয়াম কোয়ালিটির বাম্পার ফ্রেম স্লাইডার, যেটা সব বাইকে লাগবে। প্রাইস অনেক কম, মাত্র 3000 টাকা। আর আরেকটা আছে একটু কম দামের মধ্যে, এটা হচ্ছে 1000 টাকার মধ্যে এই বাম্পারটি আপনারা পেয়ে যাবেন। আর আরেকটা আছে, এটা হচ্ছে ফাইবারের মধ্যে বাম্পার, ইউনিভার্সাল বাম্পার। এটার প্রাইস হচ্ছে মাত্র 2000 টাকা। 2000 টাকার মধ্যে এই বাম্পারটি পাবেন ফাইবার। MT-15 আর হচ্ছে R15 ভার্সন 3 বা ইয়ামাহা যে কোনো ভার্সনের গাড়িগুলোতে আপনারা এই বাম্পারটি ইউজ করতে পারবেন। এখানে ইয়ামাহার লোগো দেওয়া আছে। প্রিমিয়াম কোয়ালিটি বাম্পার, মেড ইন ইন্ডিয়া। ঠিক আছে, এটার প্রাইস হচ্ছে মাত্র 1800 টাকা। আগে 2000 টাকা ছিল, এখন 1800 টাকা এই বাম্পারটি আপনারা নিতে পারবেন। FZS ভার্সন 3 ক্লাস লিভার ব্রেক লিভার ইউনিভার্সাল সবাইকে লাগবে তা নয়, শুধু FZS ভার্সন 3 তেই লাগবে। প্রাইস মাত্র 1200 টাকা। MT-15 R15 ইন্দোনেশিয়ানের জন্য শুধু ইন্দো বাইকে লাগবে ক্লাস লিভার ব্রেক লিভার। প্রাইস অনেক কম, মাত্র 1500 টাকায় এই CNC ক্লাস লিভার ব্রেক লিভারটি আপনারা নিতে পারবেন। এটা হচ্ছে আপনি চাইলে ক্লাস সফট করতে পারবেন, হার্ড করতে পারবেন। এখানে এই যে একটা ক্লাম্প দেওয়া আছে, এটার মাধ্যমে এটা কিন্তু কাজ করে। এটা হচ্ছে RCBর S2 মডেল। এটা হচ্ছে ব্রেক হাইড্রোলিক। এটার প্রাইস হচ্ছে 5500 টাকা। এটা হচ্ছে একটা সকাপের কাভার, সকাপ কাভার। এটা হচ্ছে ইউনিভার্সাল, সব বাইকে লাগবে। প্রাইস হচ্ছে 2200 টাকা, প্রিমিয়াম কোয়ালিটি। আর আমাদের কাছে পাবেন হচ্ছে FNM এর F1 ফগ লাইট, বাংলাদেশের সবচেয়ে আলোওয়ালা ফগ লাইট। এটা আর এটার মধ্যে 1 বছর রিপ্লেস ওয়ারেন্টি পাবেন, ডাবল কালার পাবেন। 1 বছরের মধ্যে কেটে যায় নতুন পাবেন। প্রাইস হচ্ছে 3700 টাকা। এটা হচ্ছে একটা প্রিন্টের উইন্ড ব্রেকার। এটার মধ্যে অনেকগুলা কালার হয়, যাদের কালার লাগবে আপনার হোয়াটসঅ্যাপ করলে আমরা কালার গুলা দেখাবো। এটার প্রাইস হচ্ছে 600 টাকা। এটা হচ্ছে সুজুকি, ইয়ামাহা, হিরো, হুন্ডা অনেক বাইকেরই আছে এই টাইপের। এটা হচ্ছে উইন্ড ব্রেকার। এটা হচ্ছে ইয়ামাহারটা দেখাইলাম আমরা, প্রিমিয়াম কোয়ালিটি, ভিতরে নেট দেওয়া আছে, গরমে ঘামলে এটা হচ্ছে ক্লিয়ার করে দিবে। এটার প্রাইস হচ্ছে 800 টাকা। এটা হচ্ছে একটা সৌমির গ্লাভস, প্রাইস অনেক কম, 750 টাকা। BSDTB ব্র্যান্ডের সবচেয়ে প্রিমিয়াম কোয়ালিটি। এটা হচ্ছে ফুল লেদার একটা গ্লাভস। এই যে ফুল লেদার, গার্ড গুলা দেওয়া আছে এখানে। আর এখানে আপনি মোবাইল ফোন টাচ করতে পারবেন। এটার আউটলুক হচ্ছে এই যে এটা। এটার প্রাইস হচ্ছে 1500 টাকা, ফুল লেদার। এটা হচ্ছে হুকলের একটা ফুল গ্লাভস। এই শীতের জন্য এটা অনেক প্রয়োজন। এটা হচ্ছে বেল্ট সিস্টেম, সবার হাতেই পড়তে পারবে। এটার মধ্যে ব্ল্যাক কালার অ্যাভেলেবেল আছে। এটার প্রাইস হচ্ছে মাত্র 600 টাকা, সাইজ অ্যাভেলেবেল। সবচেয়ে প্রিমিয়াম কোয়ালিটির গ্লাভস। এটা হচ্ছে ফিউরি গানের গ্লাভস, অনেক হেভি আর হচ্ছে ফুল লেদার, ফুল সেফটি। এই যে এখানে পুরাটাই গার্ড দেওয়া হবে। এটার প্রাইস হচ্ছে 3200 টাকা। এটা হচ্ছে স্কয়ার একটা ফুল গ্লাভ। এটার প্রাইস হচ্ছে 1000 টাকা, মোবাইল টাচ করতে পারবেন। এটার কার্বনের গার্ড দেওয়া, কালার অ্যাভেলেবেল আছে। আলপানিস্টারের ফুল গ্লাভ, প্রাইস অনেক কম, মাত্র 1800 টাকা। হচ্ছে ফিউরি গানের যেটা হাফটা, ওটা তো একদম লং ছিল, এটা হচ্ছে হাফের মধ্যে ফুল। এই যে এটা ফিউরি গানের ফুল কার্বন দেওয়া। এখানে গার্ড গুলো অনেক স্ট্রং। হ্যাঁ, এখানে গার্ড দেওয়া আছে, ফুল লেদার, অনেক প্রিমিয়াম কোয়ালিটির। প্রাইস মাত্র 2500 টাকা। এটা ক্রুজিয়ারের একটা গ্লাভ, ফুল গ্লাভস। এটার মধ্যে কালার অ্যাভেলেবল আছে, অনেক হেভি। আর এখানে গার্ড দেওয়া আছে নিচের দিকে। এগুলো কিন্তু রেডিয়াম ভাইয়া, ফুল রেডিয়াম। হ্যাঁ, রাত্রের বেলা জ্বলবে। এটার প্রাইস 1300 টাকা। যারা একটু সফট গ্লাভস এর মধ্যে চান, একদমই সফট, এটা হচ্ছে বিমারের একটা গ্লাভ। পরে অনেক মজা। এটা ফুল টাচ, হ্যাঁ, মোবাইল টাচ করতে পারবে। দেখতে অনেক সুন্দর আর একদমই সফট, কাপড়ের মধ্যে হাই কোয়ালিটির। প্লাস হচ্ছে গার্ড দেওয়া, কিন্তু এগুলা গার্ড দেওয়া আছে, ব্ল্যাক প্রিমিয়াম। আউটলুক হচ্ছে এটা। এটার প্রাইস হচ্ছে মাত্র 1500 টাকা ছিল, 1400 টাকা এখনকার প্রাইস।
সামনে যেহেতু শীতকাল সবাই ট্যুর দিবেন, আপনাদের জন্য নিয়ে আসলাম ট্যাঙ্ক ব্যাগ। এটা হচ্ছে ম্যাগনেট সিস্টেম, প্লাস হচ্ছে এগুলাতে আপনার বান্দার সব ইনস্ট্রুমেন্ট থাকবে। এখানে এই যে সামনে একটা পকেট পাবেন, এখানে ছোট আরেকটা পকেট, আর আপনার প্রয়োজনীয় সবকিছু এই যে কাপড় হইতে শুরু করে ল্যাপটপ মেরা সবগুলা রাখতে পারবেন এই ব্যাগের মধ্যে। এই যে এখানে আপনার রশিগুলো দেওয়া আছে, ওয়াটারপ্রুফ করার জন্য আলাদা একটা কভার দেওয়া আছে। এটা হচ্ছে হ্যান্ডি, আপনি চাইলে হাতের মধ্যে নিয়ে ইউজ করতে পারবেন। যখন আপনার ট্যুরে যাবেন আপনার হাতের মধ্যে নিয়েও ব্যাগটা ইউজ করতে পারবেন। এটার মধ্যে এই যে আরেকটা পার্ট দেওয়া আছে, এটা এই যে একটু লং করার জন্য, এটা অনেক প্রিমিয়াম কোয়ালিটি। এই যে এটা হচ্ছে ট্যাঙ্ক ব্যাগ, ট্যাঙ্কের মধ্যে ইউজ করে। প্রাইস আগে ছিল 2200 টাকা, এখন মাত্র 2000 টাকাই। আচ্ছা, এটা হচ্ছে একটা ব্র্যাম্বোর ক্লাস লিভার ব্রেক লিভার সেট হাইড্রোলিক। এটা অনেক ভিডিওতে দেখাইছি। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ। যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, ইউটিউব থেকে সাবস্ক্রাইব করে ফেলেন। আর যারা ফেসবুক থেকে দেখতেছেন অবশ্যই ফলো বাটনে একটা ক্লিক করে দেন, তাহলে নতুন নতুন ভিডিওগুলো আপনার সামনে চলে আসবে আর আপনি দেখতে পারবেন। আপনি কেনাকাটা নাই করেন, ভিডিওগুলো উপভোগ করুন ভাইয়া।